তো দেখতেই পাচ্ছ সকাল সকাল অবস্থাটা কি হয়ে রয়েছে, একদম মানে কালো করে এসেছিলো আর মানে দারুণ রকমের একটা বৃষ্টি হচ্ছে। আর সকাল সকাল এরকম ওয়েদার দেখে মনটা কার না ভালো হয় বলো? তো আমারও তেমনই মনটা ভালো হয়ে গেল। আর এই ঠান্ডা ওয়েদারে আরেকটুখানি ঘুম না দিলে হয় না। এখন 7টা বাজে, তো তার জন্য ভাবলাম যে ঘুমিয়েই নিই। আর এখানে তারপর 8:30 9টার সময় আমি ব্রেকফাস্টের জন্য ময়দা গুলিয়ে নিয়েছি, একটু গোলাউদি বানাচ্ছি। সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মৌজ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকে অক্ষয় তৃতীয়া আর ঈদ হচ্ছে একই দিনে। তো আর আমাদের আর যারা আমার মুসলিম সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমি জানাতে চাইছি ঈদ মোবারক। তো চলো আজকে এখন বাজে হচ্ছে 12টা বাজতে চললো। হ্যাঁ, এখন অনেক কাজ আছে, আমার অনেক রান্না করতে হবে। তো কী কী করি সারাদিনে, কী কী না করি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাদেরকে সেগুলো তোমাদের আমি শেয়ার করি তোমাদের সাথে। তো দেখতে থাকো পুরো ব্লগটা কেমন কী করি। ওকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট টিফিন কৌটো, খুব অল্পটা আমার, তার জন্য ছোটো টিফিন বক্সেই হয়ে যাবে। তো এখানে আমি মাছও ছাড়িয়ে নিয়েছি। এবার সর্ষে গুঁড়ো দিয়ে তারপর তেল দিলাম, সর্ষের তেল দিয়ে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু পরপর দিয়ে মাখিয়ে নেব। তারপর একটু ভাপিয়ে নেব, তাহলেই আমার চিংড়ি মাছ রেডি হয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো। এখন হয়ে গেছে। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না। আশা করছি এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড কমেন্টস করে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা কিন্তু ক্লিক করে দেবে, সাথে অল করে রাখবে, যাতে কি আমি যখনই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান তোমরা সময় মতো একেবারে পেয়ে যাও। আর যারা আমার চ্যানেলে আগের থেকেই রয়েছো তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু লাইক অ্যান্ড কমেন্ট করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো আজকের জন্য এখানেই এন্ড। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আমি দেখা করব। তো চলো, বাই।